ছাগলকে ছাগল বলা উচিত না। এরকম আর কি একটা সাউন্ড। আর জানিয়ে রাখি যে আমি ঐন্দ্রিলা, আর আপনারা দেখছেন ওয়াইল্ড ইন্ডিয়া ট্রাভেলস। আগের পর্বে টুমলিংয়ে এসে উঠেছিলাম রাস্তার পাশেই সিদ্ধার্থ লজে। এসে প্রথমেই দর্শন পেয়েছিলাম রেড পান্ডার, দেখেছিলাম কিছু পাখিও। সেই ভিডিওটি যদি না দেখে থাকেন তাহলে আমি অনুরোধ করব অবশ্যই ওটি দেখুন। আই বাটন এবং ডেসক্রিপশনে পেয়ে যাবেন তার লিঙ্ক। আজ সকাল সকাল উঠেই বেরিয়ে পড়েছি পাখির সন্ধানে। গুড মর্নিং। আজকে 29 এপ্রিল, সকাল এখন 6টা বাজে প্রায়। আমরা 5:30 নাগাদ, 5:15 5:30 নাগাদ থেকে বেরিয়েছি, পাখি দেখা শুরু করেছি। মূলত আমরা এখন ওই সিদ্ধার্থ লজ যেখানে আমরা ছিলাম আর কি, তার আশেপাশেই ঘুরছি। তো ওপরের দিকে উঠছি আস্তে আস্তে, জঙ্গলে যাওয়ার ইচ্ছে আছে। টুমলিংয়ে আমরা 2 দিন থাকবো। প্রচুর মানে এখন এই মুহূর্তে আর কি মাউন্টেন ফিঞ্চ পেলাম, বোধহয় 200 খানেক হবে। তারে এসে বসেছিল, যেরকম আমাদের ওখানে ওই আবাবিল মানে যেটা বার্নস ভ্যালু আর কি, বার্নস ভ্যালু এসে বসে সেই রকম। দেখছি আর দেখাবো আপনাদের যা যা পাওয়া যায় আর কি। ভোরের নরম আলো এসে পড়েছে পাশের পাহাড়ে। শুধু ওই সবুজ ঢেউ খেলানো প্রকৃতির দিকে তাকিয়েই কাটিয়ে দেওয়া যায় অনেকটা সময়। তবে সকালে পাখি দেখতে বেরোলে সব সময় সতর্ক থাকতে হয়। আগের দিন কুয়াশা মাখা বিকেলে যে হোয়াইট ক্যাপড রেডস্টার্ট পেয়েছিলাম, তাকেই আবার পেলাম একই জায়গায়। আজও তার বাসা তৈরির ব্যস্ততা। গাছের মাথায় প্লেন মাউন্টেন ফিঞ্চদের দলের সাথেই এসে বসল এক জোড়া পিঙ্ক ব্রাউড রোজ ফিঞ্চ। দুধে আলতা রঙের ভ্রুর জন্য এই পাখির এরকম নাম। তবে স্ত্রী পাখি কিন্তু তার স্বামীটির মতন অত রংচঙে নয়। পাহাড়ের মাথায় এই জায়গাটা একটা পিপিট বসে আছে, অলিভ ব্যাক পিপিট। যদি দূর থেকে আর কি আইডেন্টিফাই করতে অসুবিধা হয়, ইউজুয়ালি এইসব জায়গায় অলিভ ব্যাক পিপিট, রোজি পিপিট দুটোই পাওয়া যায়। এছাড়াও আরও কিছু পিপিটও পাওয়া যায়, তবে অলিভ ব্যাকটা রোজির মধ্যে একটু অনেকটা ক্লোজ আর কি রিজেম্বলেন্স। যদি এরকম হয় যে দূর থেকে দেখে বোঝা যাচ্ছে না, মানে আলো এমন হয়তো পড়েছে, রোজি পিপিটের সামনেটা গোলাপি রঙের, সেটা হয়তো বোঝা যদি না যায়, তাহলে ইজিলি কলটা শুনে কিন্তু আইডেন্টিফাই করা যেতে পারে। বার্ডিংয়ের মাঝামাঝি এখন দলের বাকিরা আর কি অনেকটা এগিয়ে গেছে। আমি যেহেতু ব্লগিং করতে করতে এগোচ্ছি, ওই জন্য আমার একটু সময় লাগছে, প্লাস সুবিধাও হচ্ছে আর কি, আলাদা করে ছবি তুলতে পারছি বা ভিডিও নিতে পারছি পাখির জন্য। তো মেন যে রাস্তাটা গাড়ি চলার পথ, এই পথ ধরেই যাচ্ছি। এই যে পেছনটা আর কি দেখা যাচ্ছে, আমি জানি না কতটা দেখাতে পাচ্ছি। রাস্তা সর্পিল পথে এগিয়ে চলেছে সাপের মতন। পেছনটা এই মাত্র একটা ল্যান্ড রোভার চলে গেল সামনের দিকে। তো একটু বাদে যখন আর একটু বেলা হবে, তখন আরও বেশি গাড়ির আনাগোনা বেড়ে যাবে এখানে। তবে এখন আর কি অতটা গাড়ি নেই। সকালবেলা প্রায় 1 ঘন্টা বার্ডিং করার পর এই ফার্স্ট একটা গাড়ি গেল দেখলাম। পেলাম গাছের মাথায় স্পটেড নাট ক্র্যাকার। অনেকটা এগিয়ে গেছে সকলে। তো আমি এখন আপাতত আবার বন্ধ করে আবার আর কি দেখি। প্রচুর হোয়াইট ব্রাউড ফুল বেটা দেখা যাচ্ছে আশেপাশে। আর মার্চ এপ্রিলে পাখি দেখতে আসার একটা বড়সড় সুবিধা হচ্ছে, ফুল থাকে কিছু, যদিও আরেকটু কিছুদিন আগে এলে হয়তো আরও বেশি ফুল দেখা যেত। তো সেই ছবিগুলোই তুলছি, ফুলের সাথে পাখির ছবি। আর নেস্টিং করে প্রচুর, অনেক পাখি দেখছি নেস্টিং মেটেরিয়াল মুখে নিয়ে দৌড়চ্ছে। তো এটাও একটা ভালো ব্যাপার। পথের শেষ নেই। হাতে সময় থাকলে সারাদিন জঙ্গলে বা
ঝোপঝাড়ে ঘুরে ঘুরে পাখির ছবি তোলা যায়। টিকল স্লিপ ওয়াবলার সূর্যের নরম আলোয় খাবারের সন্ধানে বেরিয়েছে। আমাদের উপস্থিতিতে তার যেন কোনো সংকোচই নেই, এক মনে সে নিজের কাজে ব্যস্ত। পাশে তীক্ষ্ণ অথচ অন্য রকমের সুরে ডেকে চলেছে মিষ্টি পাখি গ্রেট সাইডেড বুশ ওয়ার্বলার। ফরেস্টের এন্ট্রি গেটের কাছে বসে এক কাপ চা পানও হলো। তারপর গেটের ভেতরে ঢুকে এসএসবি ক্যাম্প পেরিয়ে চললাম জঙ্গলের আরও গভীরে। এখানে প্রচুর সিলভার ফার গাছ চারদিকে। বসন্তে নতুন পাতা গজাচ্ছে তাদের। সকালবেলা বার্ডিং শেষে এখন আমরা ফিরেছি আবার যে হোমস্টেতে ছিলাম সেখানে। এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। সকালবেলা থেকে তো শুধু এক কাপ চা খেয়েছি। স্যানিটাইজার কারোর লাগবে নিয়ে নাও। ধোয়া ওঠা ম্যাগি খেতে খেতে পাখি নিয়ে গল্প করছিলাম সকলে। ও আর কি টিকল স্লিপ ওয়াবলার সত্যি সত্যি পাতার চারপাশে ঘোরে, আর সালফার বেলি এইরকম ভাবে ঘোরে, এইভাবে যেরকম ভাবে নাঠাজ ঘোরে। টিকল স্লিপ ওয়ার্ল্ড আমরা ব্যাঙ্গটে পেয়েছিলাম না? টিকল স্লিপ ব্যাঙ্গটে টিকলস তো আমি সান্দাকফুতে আগেরবার এসেছি। আর ব্ল্যাকবার্ডটা সত্যি বলতে ব্ল্যাকবার্ডটা ওখরেতে একদমই ভালো ছিল। আরেকটা জায়গায় ব্ল্যাকবার্ড দেখেছি মনে কর, ওটা গ্রে উইন্ড, এটা তো হোয়াইট কালার। ব্রেকফাস্টের পর আবার একটু বেরিয়েছিলাম আশেপাশে। সকালবেলা যতটা অ্যাক্টিভিটি ছিল এখন অ্যাক্টিভিটি অতটা নেই, এই জায়গাটায় নেই। মাঝে মধ্যেই রোদ আর মেঘের খেলা, মাঝে মধ্যে প্রচণ্ড রোদ উঠছে, মাঝে মধ্যে আবার মেঘ এসে ঢেকে দিয়ে যাচ্ছে। এখন এই মুহূর্তে যেমন বেশ ভালোই রোদ আছে, আমি তাকাতে পারছি না সোজা সামনের দিকে। আবার পেছনটা দেখুন মেঘ। দারুণ সুন্দর এই জায়গাটা টুমলিং, যতবারই এসেছি ভালোই লেগেছে। এখানে অনেক কাচের বোতল রাখা, জানি না কেন। এই যে ড্রিঙ্কসের বোতল লাইন দিয়ে সাজিয়েছে কেউ। কত রকম লোক থাকে নোংরা করলে বা প্লাস্টিক বা এই জাতীয় বোতল আর কি এইভাবে ডাম্প করলে, এইভাবে আর কি রেখে দিলে এটা দৃশ্য তো আর কি খারাপ লাগে দেখতে, এই আর কিছু নয়। ব্যাটারিজের কল পাচ্ছি। এই পাশের যে জায়গাটা আছে মানে নিচে নেমে গিয়ে খাদের মতন, যেটা হয়তো ওরই ভেতরে কোথাও আছে। এই ব্যাটারিজ দেখতে পাইনি, কিন্তু প্রচুর কল দিচ্ছে। কালকে থেকেও শুনছি, আজকেও শুনলাম। আর কলটা আমার বেশ পছন্দের, মানে ওই মানুষের শীষের মতন একটু ফ্যাস ফ্যাসে গলায় আর কি শীষ দিলে যেরকম হয় এরকম আর কি একটা সাউন্ড, বেশ ভালো লাগে আর কি। কিন্তু কাছে নয়, বোঝাই যাচ্ছে বেশ দূরে কোথাও কলটা হচ্ছে। ঘুরতে ঘুরতে হঠাৎ বৃষ্টি এসে গেল। হঠাৎ পেছনে হুড়মুড় শব্দ। ঘুরে দেখি আবহাওয়া খারাপ হওয়ায় দূর থেকে চড়তে যাওয়া ছাগলের পাল ফাঁকা প্রান্তর পেরিয়ে ছুটে আসছে নিরাপদ আশ্রয়ে। ছাগলকে ছাগল বলা উচিত নয়। সেখানে একটি মাত্র চায়ের দোকান। আমরাও মাথা বাঁচাতে ঢুকে পড়লাম সেখানে। এখন বাজে 1:15। স্নান করা কমপ্লিট করলাম। স্নান আমি ঠিক করিনিও, মাথা টাথা আর কি একটু ধুয়ে নিলাম, কারণ টুমলিংয়ে আছি। এরপরে গৈরিবাস বা সান্দাকফু, ওখানে আরও বেশি ঠান্ডা থাকবে, ওখানে হয়তো কিছুই হবে না। আর
তবে স্নানও করছেন অনেকে, গরম জল দিচ্ছে, বললে গরম জল দিয়ে যাচ্ছে আর কি, অথবা সোলারে যদি গরম জল হয় তাহলে সেই কল খুললে আর কি আমরা সেই গরম জলও পাচ্ছি, সোলারের জল সেটাও পাওয়া যাচ্ছে, তবে আরও বেশি গরমের জন্য ওইভাবে। আর বললে রুমে এই এত বড় একটা, এই যে এটা দিচ্ছে, এটা হচ্ছে গরম জল খাবার আর কি, এরকম একটা বড় ফ্লাস্কে গরম জল পেলে আর কি অনেকক্ষণ আমরা এটা খেতে পারছি একটু একটু করে, কারণ ঠান্ডা জল খাওয়ার তো কোনো ব্যাপারই নেই। মনে হচ্ছে এখানে ইন্টারনেট তো নেই, ইন্টারনেট এয়ারটেলের কোথাও কোথাও নেট আসছে, কানেকশান কোথাও কোথাও এয়ারটেলটা থাকছে, জিও একদম নেই, বিএসএনএলও নেই, এগুলো সব ক্রস দেখাচ্ছে। এবার কোথাও কোথাও হয়তো আশেপাশে হাঁটতে হাঁটতে কোনো একটা পার্টিকুলার পয়েন্টে হয়তো একটু বেটার আসছে কানেকশানটা, তখন বাড়িতে ফোন টোন করা ইত্যাদি করে নিতে হচ্ছে। আর ঠান্ডা 10 ডিগ্রি মতন হবে, শীত মানে রাত্রিবেলা তো অনেক বেশি ঠান্ডা, এখন একটু কম কম লাগছে আর কি। মাঝে মাঝে যখন হাওয়া দিচ্ছে আর মেঘ হয়ে যাচ্ছে তখন আরও বেশি ঠান্ডা লাগছে। যাই হোক, সেকেন্ড হাফে কিন্তু সেরকম একটা আমরা পাখি দেখার সুযোগ পাইনি, বেরিয়েছিলাম জায়গাটা এমনি একটু দেখলাম, হাঁটাহাঁটি করলাম, এই তার কারণ হলো যে বৃষ্টি এসে যাচ্ছে মাঝে মধ্যে, খুব হালকা বৃষ্টি, কিন্তু তাও আর কি ক্যামেরা রয়েছে সামলে, আমরা সাবধানে আর কি চলে এলাম। এখন আমরা যাচ্ছি লাঞ্চ করতে, দেখি কি লাঞ্চ খাওয়া যায় আর কি। লাঞ্চ করে এসে হয়তো আবার সেকেন্ড হাফে বার্ডিং করতে বেরোবো। কালকে তো সেকেন্ড হাফেই আমরা বেরিয়ে রেড পান্ডাটা পেলাম। আজকে অনেকেই খুব প্রশংসা করছিলেন যে আরে আপনারা এসেই রেড পান্ডা দেখে ফেলেছেন, তো দারুণ ব্যাপার, আমরা এত বছর এখানে আছি তাও দেখিনি। মানে এসএসবি ক্যাম্পের জওয়ানরা বলছিলেন যে আমাদের কারোর 6 বছর, কারো 2 বছর এখানে হয়তো পোস্টিং হয়েছেন, তারাও দেখেননি। তো আমরা আর কি সত্যি ভাগ্যবান, এসেই আর কি দেখতে পেয়ে গেছি রেড পান্ডা। দেখা যাক আজকে কি হয় সেকেন্ড হাফে। দুপুরে খাবারের আয়োজন ছিল বিশাল। কেমন লাগছে খাবার? এই শাকটা খাও, ওটা শাকটা প্রচন্ড টেস্টি হয়েছে। এটা কিসের শাক? আচ্ছা স্কোয়াশ আর কিছু সবজি মিশিয়ে বানানো। আচ্ছা, আলু রয়েছে, ওয়াসেরই শাক। সেই উচ্ছে ভাজা ঘিটা দিয়ে এই সাদা তিল দিয়ে একটুখানি দেন, এরকম করে। প্রচন্ড ক্রিস্পি উচ্ছে ভাজা এমনি খাওয়া যায়। এটা আমরা লাস্ট খেয়েছিলাম কোথায়? লাস্ট এবং ফার্স্ট খেয়েছিলাম লাট পাঞ্চারে, সুষমা ভাবি খাইয়েছিলেন। কেমন লাগছে খাওয়া দাওয়া তোমাদের? সব খাবারই দারুণ টেস্টি হয়েছে। আমি এই প্রথম খাচ্ছি এই উচ্ছে ভাজা। হ্যাঁ, উচ্ছের সাথে তিল দেওয়া। হচ্ছে লোকাল ঘি, এখানে ঘিটা হচ্ছে সেই দানাদার ঘি, একদম তৈরি করা ঘি বলে এরকম দানা দানা হয়ে গেছে। সাধারণ খাবারও ঘরোয়া রান্না এবং পরম যত্নের জন্য যে অন্যরকম হয়ে যায় তার প্রমাণ পেলাম খেতে বসে। খাবার পরে একটু বেরিয়েছিলাম, কিন্তু চারপাশটা দেখেই বোঝা যাচ্ছে পুরো সাদা, প্রচণ্ড মেঘ ঢুকছে। তো এখন তো আর কোনো চান্সই নেই যে কিছু পাখি দেখতে পাবো বা কিছু। একটা গ্রে বুস্টার ছিল, কিন্তু দেখতে পাচ্ছি আবার মাঝে একদম পুরো এত সাদা হয়ে যাচ্ছে, পুরো ওয়াইপ আউট হয়ে যাচ্ছে, কিছু দেখা যাচ্ছে না। তো বৃষ্টিও হচ্ছে মাঝে মধ্যে, খুব হালকা, তো মনে হয় না খুব বেশি কিছু দেখতে পাবো। আমরা সিদ্ধার্থ লজে ছিলাম, সেটা ছাড়াও এখানে আছে আরও বেশ কিছু হোমস্টে এবং লজ। আমাদের এই পুরো ট্রিপটায় হোটেল, হোমস্টে, গাড়ি, গাইড ইত্যাদি বুকিং করতে সাহায্য করেছেন নর্থ ইস্ট ট্রাভেলস। তো আপনারা ইচ্ছে করলে নিজেরাও বুকিং করতে পারেন বা কারোর সাহায্য নিয়েও করতে পারেন। আমি এই সাহায্যগুলো নেই, তার কারণ হচ্ছে যে হ্যাজার্ডলেস হয়। আমি জাস্ট একজনকে কন্ট্যাক্ট করলে তিনি আর কি সমস্ত কিছুটা দেখে দেন, সেটা আমার পক্ষে সুবিধে হয়। তো এটাই আর কি কারণ। অনেক সময় আমরা একাও নিজেরাও বুকিং করি, সেটা সুযোগ সুবিধে অনুযায়ী। যেহেতু আমরা অলরেডি একটা ট্রিপ করে এসেছি, করে আবার আর কি আরেকটা ট্রিপে ঢুকলাম। সিঙ্গালীলার আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন আর শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আমাকে অবশ্যই কমেন্ট করে জানান কেমন লেগেছে। ওয়াইল্ড ইন্ডিয়া ট্রাভেলসকে ফলো করুন ফেসবুকে, ইনস্টাগ্রামে আর টুইটারে।